জানা খান তোলা নাকি খাবার না খান ওই কটা যত নেওয়া নাকি এই ছবি তো দিতে পারে মাছ মারা জালগুলো ছেড়ে জাল খান কেলা খান এই আশপাশে দাওয়াত দিয়ে যে ফাঁকাটা আরেকটা ব্যায়াম হচ্ছে দেবী হামাকি দে হামাকি কাগজ থেকে জাগ দিলে সেইভাবে জাগত তুলে তুলে আমি ঘরের দরজা ঢিলে পানি পানি ভরে বাড়ি ভাই চলো চলো আর